থেকে সাইকেল আমার বড়
করে রাজসভায় বলছেন আগো সাথে টক্কর দিতে পারে এই যুবরাজ মোদীর সাথে টক্কর।
আমাকে শিক্ষা প্রদান করেছি, আর তুমি আমাকে অপমান করতে চলেছো, আমার শ্রেষ্ঠ বুদ্ধিকে তুমি ভবিষ্যৎ বলছো। হ্যাঁ রাজগুরু, আপনার বুদ্ধি শুনে পবিত্র হয়ে গেছে। We'll be right back.
রাজ্য, তার মানে ওই রাষ্ট্র আমাদের সত্য সত্য ভদ্রশীল রাজ্য, সত্যি রাষ্ট্র সেটি আমায় জোর দেবে। আমি যখন ক্ষুধার্ত অতিথি গিয়েই দেখি সেখানে কিছু পাওয়া চাই কিনা। যুদ্ধ ছিল, সেখানে ওই অহংকারী যুবরাজ সুমতি যুদ্ধ বাস করে
যুদ্ধে পরাজিত করে আমার ক্ষত করে নিয়ে আসে বন্ধু, সেই আমার ক্ষত করে নিয়ে আসে।
যুদ্ধে পরাস্ত হয়েছ, তাই শর্ত অনুযায়ী, তাই শর্ত অনুযায়ী তুমি এখন আমার স্ত্রী। না না, এ হতে পারে না, তুমি আমার ছল করে যুদ্ধে পরাস্ত করেছ। না, আমি কোনো ছল করিনি। এসো এসো আমার কাছে এসো।
যুবরাজ ভদ্রসেনের শুভ বিবাহ সুসম্পন্ন হইবে, এই কথাটা যেন সবাইকে জানিয়ে দাও। ঠিক আছে, ঠিক আছে মহারাজ, তবে তাই হবে। এদিকে বোর পরে এবং গ্রামবাসীকে ধীরে ধীরে করেছে আগমন।
বলছি দুটি রাস্তা খাইয়ে
বলি হ্যাঁ গো, বলছি তোর মানে তোর বুঝতে পারলে মানে তোমার স্বামীটাই কি করে গো? বলছি এ শ্বশুর ও চাকরি করে গো। কি বাবা বড় চাকরি আলোর গো বলছি যে বাপ তুমি নাম দিলাই কন্ট্রাক্টরটা করবি। বলছি ইয়ার তোমার স্বামী কি চাকরি করে? দাদা যখন এই তোর ভাইটা
দিচ্ছে, ঠিক আছে ঠিক আছে ভাই, ভালো করে খোঁজ খবরটা নিয়ে দেখ, ঠিক আছে বলছি। তোমাদের দিকে আমার বৌদিটা গেছে, আমরা নাই দেখি গো। কি বাবা বড় সমস্যা হইলো যে এখন বাইক থেকে ঘুরে আসলো, গাড়ি থেকে পাশে গেছে নাকি আমার বউ তো পেরা রিচ করবো ডিজে বাজনা পাশে কোনো দিকে খুঁজে আছে নাকি কোনো তো ঠিক নাই ও এর ছুটবা এদিকে ছুট আমি সঠিক নাই বুঝতে পারছি, তোর নজরটাই দেখলো যুদ্ধ করে যাই ওই রকমই মনে হচ্ছে, চার একবার ধরে নিয়ে আয় তারপর দেখবো যে বসে বসে আমি গেলে আরো যদি রাগাই যাই তখন কোনটা করবো, ঠিক আছে ঠিক আছে দাদা তোর কথা বলো, আমি একবার যাই দেখছি, ঠিক আছে যদি আসে তো ভালো, আমার কোন দোষ দিস না, আমার বোঝানো নাই, আমার বাচ্চা কিন্তু তাহলে বিপদ হয়ে যাবে, তোর বউটা আমাকে না বুঝে না জানে খাতলাইন দিছে, বহুত কষ্ট তোমার খুঁজে পাইছি বাপ, আমার ভাই বোঝে তোমাকে মানি না, মারি হইয়া আমার বউটা ফোনে গেলি বড় না লজ্জার ব্যাপার, ঠিক আছে ঠিক আছে, আমাকে সব মানালো আমার যা দশ হয়েছে আমাকে ক্ষমা করে দে, আমার বাবা এদিকে
খুলবো আর ওই যে গাছে গাছে আমরা একদম সেটা ঘর চলে যাবো। ঠিক আছে ঠিক আছে, ভাই সন্তোষ দেবের গান গাবো, আমার ভাইদের বোনটা যাবো ফ্যাস হয়ে যায়। ঠিক আছে গাইছে আমার উড়ে যায়